এক ছিল গরিব চাষি, নাম তার রহিম। ছোট্ট শুকনো ধানের ক্ষেতে দুপুরের তাতে লুঙ্গি আর গামছা পরে কাজ করত সে। মুখে ক্লান্তি, চোখে লোভের আগুন। সে স্বপ্ন দেখত অনেক টাকা, অনেক সোনা। এক গ্রামের পুরনো পুকুর। সন্ধ্যাবেলা, চারপাশে খড়ের ছাউনি ঘর, ধানের ক্ষেত, আর দূরে সেই বড় পুকুরটা, শান্ত, রহস্যময়। রাত নামল, পুকুরের জলে চাঁদের আলো ঝিকমিক করছে। হঠাৎ জলের মাঝখান থেকে নীল আলো উঠতে লাগল। আলোর কণা উড়ছে, কুয়াশা ঘন হচ্ছে। রহিম একটা পুরনো মাটির হাঁড়ি নিয়ে, হাতে লণ্ঠন, ভয়ে লোভে পুকুর ঘাটে এলো। সে চিৎকার করে ডাকল, হাত কানের কাছে লাগিয়ে, ও জলপরী, বেরিয়ে এসো, আমাকে ধন সম্পদ দাও। জল ঘুরতে লাগলো, উঠতে লাগলো, আর সেখান থেকে বেরিয়ে এলো এক অপূর্ব সুন্দরী জলপরী। চাঁদের আলোয় তার গা, জলের মতো ঝকঝকে চুল, পদ্ম আর শাপলা দিয়ে সাজানো। চোখ দুটো নীল আলোয় জ্বলছে। জলপুরি মৃদু হেসে বলল, রহিম, আমি তোমার লোভ দেখেছি। প্রতিদিন রাতে এসে আমাকে একটা সত্যি গল্প বলবে, তাহলে প্রতিদিন তোমার উঠোনে এক হাঁড়ি সোনার মোহর পাবে। কিন্তু মনে রেখো, লোভ করলে আমি রেহাই দেব না। রহিম লাফিয়ে রাজি হলো। ভোরবেলা তার উঠোনে সত্যি সত্যি এক হাঁড়ি ঝকঝকে সোনার মোহর। সেই গুনে গুনে হাসতে লাগল, চোখে আরও বড় লোভ। এভাবেই দিন যেতে লাগল। রহিম ধনী হয়ে উঠল। নতুন ইটের বাড়ি, গরু, ছাগল, আরও জমি কিনল। গ্রামের লোক অবাক হয়ে তাকায়, কিন্তু তার মন আরও বেশি লোভী হয়ে উঠল। এক রাতে সে পুকুর ঘাটে গিয়ে চিৎকার করল, আমাকে আরও সোনা দাও, আমি আর গল্প বলবো না, শুধু সোনা চাই। জলপরীর মুখ মলিন হয়ে গেল, নীল আলো কমে এলো। হঠাৎ জল প্রচণ্ড ঘুরতে লাগল, ঢেউ উঠল। রহিমের সোনার মোহরগুলো গলে জলে মিশে গেল। সে চিৎকার করতে করতে পুকুরে পড়ে গেল। জল তাকে গিলে নিল, শুধু বুদবুদ উঠতে লাগল। সকাল হলো। রহিমের উঠোনে উল্টে পড়ে আছে খালি মাটির হাঁড়ি। পুকুর ঘাটে তার পুরনো লুঙ্গি আর গামছা একা পড়ে। গ্রামের লোক ভয়ে ভয়ে ফিসফিস করে। পুকুর আবার শান্ত হলো। জলপরী একটা পদ্ম পাতায় বসে আছে, চোখে দুঃখ। সে আবার অপেক্ষা করছে কোনো সৎ মনের মানুষের জন্য। লোভ করলে জলপরীও রেহাই দেয় না। পুকুরের মাঝে একটা বড় পদ্ম ফুটল। সূর্য উঠল বিশুদ্ধতার প্রতীক হয়ে।